শীত মানে অনেক রকম ফুলের সম্ভার, অনেক ধরনের ফুল গাছ পাওয়া যায় শীতে। যেমন এটা হলো কসমস, কালাঞ্চো, নাস্টারিয়াম, ডায়ান্থাস, জারবেরা, ইমপেশন, জেরেনিয়াম, সালভিয়া, এটা ভারবেনা, এটা হলো, এটার নাম মনে পড়ছে না, এটা হলো, হ্যাঁ এটা কার্নেশন, এটা অ্যালিসাম, এটা হলো ক্যালেন্ডুলা, এটা স্টক, এটা হচ্ছে সিনেরারিয়া, এটা পেনজি, এটাও পেনজি, এটা চন্দ্রমল্লিকা, গাঁদা, ডালিয়া, পিটুনিয়া, গ্যাজানিয়া, এটা এটাও হলো, এটা নাম মনে পড়ছে না, এটা হলো, ভুলে গেছি নাম মনে পড়ছে না, এটা হচ্ছে অ্যাস্টার। তার সঙ্গে আছে অনেক রকম গোলাপ, হ্যাঁ এটা মনে পড়েছে, এর নাম হচ্ছে হলিওক। তারপর আমার আছে গোলাপ, অনেক রকমের, 16 রকমের গোলাপ আছে আমার। জবাও আছে, আগে জানতাম জবা বর্ষাকালে ফুল ফোটে, এখন দেখছি সব সিজনে জবা ভালো করে কেয়ার করলে ঠিক মতোই ফুল ফুটবে। তবে শীতের এই গাছগুলো যত্ন করার জন্য আমি খুব বেশি কিছু করিনি, বাগানের মাটি, ভার্মি আর অল্প বালি মিশিয়ে মাটিটা তৈরি করেছি, আর সাথে একটু d.a.p মিশিয়েছিলাম। d.a.p মেশানোর পর যখন গাছগুলো থামপট থেকে মেন পটে পটিং করলাম, তখন গাছগুলো, তারপরে গাছগুলো 1 সপ্তাহ পর থেকে খোল জল আর খোল পচা জল 7 দিন অন্তর দিই, আর NPK দিতাম। খুব বেশি আমি যত্ন করিনি। তারপর এই 1 মাস হলো আমি সার দেওয়া বন্ধ করে দিয়েছি, খোল পচা জলও দিই না আর। তাতে এখন অনেক ভালো ফুল ফুটেছে, অনেক ফুল ফুটলো। শীতের এই গাছগুলো, ডায়ান্থাস গাছটা শুধু শীত নয়, যদি সারা বছর আপনি ভালো করে কেয়ার করতে পারেন, খুব ভালোই ফুল ফোটে, সারা বছরই ফুল ফোটে। তবে রোদ অল্প আর জল ঠিক মতো দিতে হবে, ছায়াতে রাখতে হবে, তাহলেই গাছগুলো সারা বছরই ফুল দিতে পারবে। বাকি গাছগুলো হয়তো গরমে, তাতে আমি খুব বেশি অভিজ্ঞ নই, তো গাছগুলো সারা বছর রোদের তাপে হয়তো অন্য গাছগুলো মরে যাবে। কিন্তু আপনি যদি পরের সিজনের জন্য গাছ তৈরি করতে চান আপনার এই গাছগুলোর থেকে, তাহলে এই গাছগুলো ফুল হয়ে যাওয়ার পরে মানে ছোটো ছোটো বীজ থাকবে, কিন্তু যতদিন আপনি ফুল নিচ্ছেন ততদিনের মধ্যে যদি বীজ চলে আসে, বীজগুলো কেটে দেবেন। ফুল যদি মরে যায় তাহলে বীজগুলো কাটবেন, নাহলে ফুলের সংখ্যা কমে যাবে। আর
শেষ দিকে যেই ফুলগুলো ফুটবে, আপনি যদি বীজ রাখতে চান তাহলে বীজগুলো আপনি কালেক্ট করে জিপলক ব্যাগে ভরে রেখে দেবেন, তাহলে পরের সিজনের জন্য হ্যাঁ অবশ্যই ফাঙ্গিসাইড দিয়ে রাখবেন, তাহলে পরের সিজনের জন্য আবার আপনি বীজগুলো পাবেন। তখন মাটি তৈরি করে বীজগুলো বপন করলেই হয়ে যাবে। এই হচ্ছে শীতের গাছগুলো নিয়ে আমার যতটুকু অভিজ্ঞতা ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। আমি শুধু গার্ডেনিং নয়, আমি সব কিছু নিয়ে ভিডিও পোস্ট করব। আমি যেগুলো শখ আছে আমার, সবটা হাতের কাজ বা গার্ডেনিং বলুন, তারপর রান্না, সব কিছুই আমি একটু একটু জানি। যতটুকু পারবো আমি ভিডিও শেয়ার করব। আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। থ্যাংক ইউ।